রাতের অন্ধকারে রিসর্টের সামনে মস্ত বড় বুনো হাতি। এই দৃশ্য দেখলেই যেন হাড় হিম হয়ে যায়, যেন গা কাঁটা দিয়ে ওঠে। হ্যাঁ, অবাক হলেও ঠিক এমন ঘটনাই ঘটেছে ডুয়ার্সের গরুমারা জঙ্গল নিকটস্থ একটি রিসর্টে। তবে সামনাসামনি কিন্তু কেউ হাতিকে দেখেনি। দেখবে কিভাবে? কারণ সেই সময় সবাই গভীর নিদ্রায় মগ্ন। আসলে ছবিটি ধরা পড়েছে ওই রিসর্টের বাইরে থাকা একটি সিসিটিভি ক্যামেরায়। প্রতিদিনের মতো যখন রিসর্টের কর্মীরা সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করছিলেন, সেই সময় ধরা পড়ে এই হাড় হিম করা ছবি। রাত তখন প্রায় 2টো। গরুমারা জঙ্গল থেকে দলছুট হয়ে একটি দাঁতাল ঢুকে পড়ে লোকালয়ে। তারপর গজগমনে হাতিটি হেঁটে চলে রিসর্টের সামনের রাস্তা দিয়ে। দূর দূরান্ত থেকে পর্যটকরা ডুয়ার্স ভ্রমণে আসেন হাতি, গন্ডার, বাঘ দেখতে। কপাল ভালো হলেই তবেই দূর থেকে দর্শন মেলে এই সমস্ত বন্য প্রাণীদের। কিন্তু রিসর্টের মধ্যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে হাতি, এই দৃশ্য সত্যিই বিরল। তবে রিসর্টের সামনে থেকে হেঁটে গেলেও হাতিটি কোনো ক্ষয়ক্ষতি করেনি। উত্তরবঙ্গে লোকালয়ে হাতির উপদ্রব নতুন ঘটনা নয়। হাতি তাড়াতে একাধিক পদক্ষেপ নিয়েছে বন দপ্তর, কিন্তু তা সত্ত্বেও লোকালয়ে ঢুকে পড়ছে জংলি হাতি। বিগ নিউজ বাংলা।